আজ আমি আপনাদের খুবই ইউনিক একটা ঘড়ি খুলে দেখাবো। এই ঘড়িটা এক ছোট্ট বাবুকে একজন দিয়েছে, তো এই ঘড়িটা দেখছি চলছে না, তাই আমাকে দিয়েছে রিপেয়ার করার জন্য। ঘড়িটাকে খুলে দেখবো যে কোনো সমস্যা হয়েছে কিনা। এই ঘড়িটাতে আবার অ্যালার্মও রয়েছে, চলুন ঘড়িটাকে খুলে দেখি। ঘড়িটিকে দুটো স্ক্রু দিয়ে আটকানো রয়েছে, এই স্ক্রু দুটো আমি এখানে খুলে নেবো। স্ক্রু দুটো খুলতেই কাটা সহ পিছনের পার্টটা পুরো আলাদা হয়ে গেল। এটার ভিতরে রয়েছে এই ঘড়ির সকল পার্টস এবং একটি ব্যাটারি। এটাকে খুলে দেখবো যে ব্যাটারিটা শেষ হয়ে গেছে কিনা, কিন্তু এটার তো ব্যাটারি নেই। আমার কাছে এই ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটাকে ঘড়িতে একবার লাগিয়ে দেখবো যে ঘড়িটা চলছে কিনা। ব্যাটারিটা লাগাতে ঘড়িটা চলতে লেগেছে, তাই ঘড়িটাকে পুরো আমি আটকিয়ে নেবো। ঘড়িটা তো খুব ভালোভাবে চলছে, এবার এর অ্যালার্মের আওয়াজটা দেবো কেমন। অ্যালার্মের মতো বাজছে, তো ঘড়িটা এখানে খুব সুন্দরভাবে কাজ করছে।